হয়েছে দুর্গতি কত কহিবারে নারী, শতত কুকর্মে মত্ত হতেছে তাহারা। দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা, কন্যা ভাবে শীর্ণ তনু অচলেরও প্রায়। কেহ করে আত্মহত্যা ঠিকই আসে দায়, এমন কি প্রাণাধিকা পুত্র কন্যা সবে, বিক্রি করি খাইতেছে অন্যেরও অভাবে। বলো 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 দেবী কি পাপেরও ফলে, মর্তবাসী এ দুর্গতি ভুগিছে জঞ্জালে। কোমল হৃদয়া দেবী করুণ বচনে, কহিছে নারদ প্রতি অতীব যতনে। শোনো বৎস এক মনে শোনো সে বারতা, আমারও অন্তর ইথে সদা লাগে ব্যথা। দুর্গতি ভুঞ্জয়ে নরে দুষ্কৃতির ফলে, নাই মন কৃপা দৃষ্টি অনর্থক বলে। সদাচারী যে জনে ধর্মে থাকে মতি, তার গৃহে স্থির থাকি না থাকে দুর্গতি। সুস্কৃতির ফলে সদা থাকি যে অচলা, দুষ্কৃতির ফলে পূর্ণ হইবে চঞ্চলা। অনাচার অবিচার হয় যার পুরে, অহংকারী জনে তেজি যাই বহু দূরে। পাপ পুণ্য বসুন্ধরা ঘোর কলিকাল, কর্মফলে দারিদ্রতা ভুগিছে জঞ্জাল। মহামায়া অংশে জন্ম লোভী নারীগণ, গৃহলক্ষ্মী হয়ে হয় কুলেরও ভূষণ। ধর্মচিন্তা নম্র ভাব রহে যার ঘর, আমি আর নারায়ণ বাধা নিরন্তর। রোগ শোক দারিদ্রা না রহে বিপদ, ধনে জনে সুখী হয়ে বাড়য়ে সম্পদ। কিন্তু যে অহংকারী ভাগ্যহীনা নারী, অনাচার করিবেক যাই তারে ছাড়ি। হিংসা দেশ অহংকার ক্রোধ অনাচার, আলস্য কলহ আর যেথা ব্যভিচার। উচ্চ বাক্য অট্টহাস্য করে নারীগণে, টলমল করে ক্ষিতি পদেরও চাপনে। লজ্জা ভক্তি দয়া মায়া নাহি কো শরীরে, যেথা সেথা স্বেচ্ছা মতে চলাফেরা করে। বাসি মুখ না ধোয়ে বাসি বস্ত্র পরে, বাসি বিছানায় কিংবা শোয় অন্ধকারে। দিব ভোগে কুলবধূ পরি নিদ্রা যায়, অকারণে রোষ করি কলহ লাগায়। সন্ধ্যাকালে বাতি নাহি উষাকালে ছড়া, কর্কশ ভাসিনী নারী বড়ই মুখরা। ক্ষণিকের সুখে মজি ভুলিয়া আমায়, কুকর্মে মজি আসে সংসারও মজায়। ত্যাজিয়ে আত্মীয় জ্ঞাতি কুটুম্ব সবারে, স্বামী লয়ে ভিন্ন হয়ে যায় রহিবারে। শ্বশুর শাশুড়ি আর ভাসুর ইত্যাদি, গুরুজনে কটু কথা কহে নিরবধি। স্বামী পদ নাহি ভজে সখেতে মজিয়া, বসন ভূষণে সাজে গরব করিয়া। রূপেরও গরবে ভুলি ধরা দেখে সরা, গরম মেজাজে থাকি কথা কয় করা। অতিথি আত্মীয় দেখি রাগে অতিশয়, রান্না করি অগ্রে খায় যত মনে লয়। আধা খায় আধা ফেলে খায় গুরু গ্রাসে, কুটিলা নারীর শনে সুখে সদা ভাসে। এই সব দুষ্ট নারী থাকে যে ভবনে, আমার বসতি সেথা হইবে কেমনে। অচলা হইয়া তাই থাকিতে না পারি, চঞ্চলা বলিয়া দোষ হইল আমারি। অনাচার ছাড়ি সদা থাকে সদাচারে, সদাকাল বাস করি আমি সেই ঘরে। অচলা হইয়া থাকি নাহি কো অন্যথা, ধন ধান্যে সুখ শান্তি ঘটিবেক তথা। ইহা শুনি তবে মুনি বলে অকপটে, নিবেদন আছে মাত তোমারও নিকটে। এরূপে প্রসন্না তুমি থাকো নরগণে, শুনিতে বাসনা মোর হইয়াছে মনে। তব পদ ছায়া লোকে পাবে কি করিয়া, দয়া করি দাসে মাগো কহ বিবরিয়া। জগতই
ঈশ্বরী তুমি জগত প্রসূতি, তোমারও ইচ্ছায় হয় লয় সৃষ্টি স্থিতি। শুনিয়া নারদ বাণী মধুর বচনে, বলিলেন নারায়ণী শুনো সাবধানে। যাও তুমি নিজ বাসে চিন্তা নাহি আর, নর দুঃখ ঘুচাইব প্রতিজ্ঞা আমার। এত শুনি দেব ঋষি করেন প্রয়াণ, কি কর্তব্য লক্ষ্মী দেবী ভাবে মনে মনে। ভাবিয়া চিন্তিয়া দেবী কন নারায়ণে, নরের দুর্গতি নাথ হরিব কেমনে। শুনিয়া রমার বাণী কন রমাপতি, ইহার উপায় এক শুনো বলি সতী। দুর্গতি খণ্ডন তরে মর্তের মাঝার, লক্ষ্মী ব্রত নামে ব্রত করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণ, পূজা অন্তে ব্রত কথা করিবে শ্রবণ। ধন ধান্যে যশ মান্যে পুরিবে সংসার, ঘুচিবে অশান্তি শান্তি মিলিবে অপার। এতে কো শুনিয়া দেবী সুখী হয়ে চিতে, মর্তে চলিলেন দেবী পূজা প্রচারিতে। বিদর্ভ নগরে দেবী গেলেন তরিতে, গদাধর নামে রাজা হয় সে রাজ্যেতে। ইন্দ্রতুল্য পরাক্রম সুখী সর্বক্ষণ, সপ্তপুত্র বধূ গুণে বিচক্ষণ। সুশাসন প্রজাগণ ক্লেশ নাহি জানে, লোকান্তরে গেল রাজ্য বিধির বিধানে। নারীর কুহক জালে সপ্ত সহদর, হিংসা বশে পৃথকান্ন হল পরস্পর। সিংহাসনে ঢুকিলে কে অলক্ষ্মী পুরীতে, পাপ অনাচারে লক্ষ্মী ছাড়িলেন তরিতে। অল্প দিনে স্বর্ণপুরী হলো ছাড়খাড়, বধূদের নির্যাতনে পুরী অন্ধকার। বৃদ্ধা রানী মর্মে দুঃখী বধূদের রোষে, জীবন ত্যাজিতে বাঞ্ছা করি অবশেষে। জীর্ণ বস্ত্র শীর্ণ দেহ চলিতে না পারে, নিবিড় কান্তারে যায় প্রাণ ত্যাজিবারে। হেন কালে লক্ষ্মী দেবী ধরি ছদ্মবেশ, বৃদ্ধার নিকটে আসি করিল প্রবেশ। বৃদ্ধারে জিজ্ঞাসা করে করুণ বচনে, কে তুমি এমন দশা বলো কি কারণে। বৃদ্ধা বলে শুনো মাগো আমি অভাগিনী, মম স্বামী এই দেশে ছিল নরমণি। সপ্তপুত্র সপ্তবধূ সোনার সংসার, নিরন্তর সদানন্দ আছিল অপার। কাল বসে নরপতি গেল পরলোকে, করিলাম মাগো আমি বিষম বিপাকে। বধূদের দোষে ছিন্ন হইল সংসার, কলহ ঢুকিল ঘরে হলো ছাড়খাড়। বধূদের নির্যাতনে হয়ে জ্বালাতন, জীবন ত্যাজিতে বনে করিয়া গমন। ইহা শুনি নারায়ণী কন বৃদ্ধা প্রতি, আত্মহত্যা মহাপাপ নরকে বসতি। ছাড়হ সংকল্প গৃহে করহ গমন, লক্ষ্মী ব্রত কর দুঃখ হইবে খণ্ডন। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে, যতনে লক্ষ্মীর পূজা করো শুদ্ধ মনে। সিন্দুরের ফোঁটা দিবে জল পূর্ণ ঘটে, আম্র শাখা তদুপরি আসন নিকটে। ধূপ দীপ নৈবেদ্য তাম্বুলাদি করি, ফুল ফল উপহার দিবে যত্ন করি। মনে মনে লক্ষ্মী মূর্তি করিবে চিন্তন, দুর্বাহস্তে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, এও গণে সিন্দুরাদি বাটিয়া লইবে। যে রমণী এই ব্রত করে গুরুবারে, ধন জন সুখ শান্তি নানা মতে বাড়ে। পূর্ণিমা যদ্যপি হয় কোনো গুরুবারে, উপবাস থেকে নারী পূজিবে আমারে। এরূপে পূজনে হয় সর্বত্রেতে জয়, অরণ্যে অনলে জয়
করিবে রক্ষণ। সঞ্চয় হইবে ইথে যেন অবহেলে, উপকার পাবে বহু অভাব হইলে। চরকায় সুতা কেটে কাপড় পরিবে, অবশ্য দেশের দৈন্য ক্রমশ ঘুচিবে। এভাবে প্রসন্না আমি কহিলাম সার, ঘরে গিয়া লক্ষ্মী ব্রত করহ প্রচার। কহিতে কহিতে দেবী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দিলেন দেখা আপনি ঈশ্বরী। পূর্ণ তেজময়ী লক্ষ্মী দেখিয়া সাক্ষাতে, মিনতি করিয়া বৃদ্ধা করিল ধরাতে। তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী নীলা তারে কোলে, বলিতে লাগিয়া অতি সুমধুর বলে। যাও গৃহে মোর ব্রত করহ প্রচার, নিশ্চয় বলিন দুঃখ ঘুচিবে তোমার। মম বরে পুত্র আর বধূ হবে বশ, ধন ধান্যে পুত্র পৌত্রে বাড়িবে যশ। বর দিয়া লক্ষ্মী দেবী হল অন্তর্ধান, ঘরে আসি বৃদ্ধা বলে পুত্র বিদ্যমান। ব্রতের নিয়ম আদি সকলই কহিলা, লক্ষ্মীর কৃপায় সব হিংসা পাশরিলা। বধূগণ সহ মিলি লক্ষ্মী ব্রত করে, কোলাকুলি গলাগলি সপ্ত সহদরে। সপ্ত বধূ মিলি মিশি পূর্বেরও প্রকার, পুনরায় সুখ ঐশ্বর্য হইল অপার। অচলা হইয়া লক্ষ্মী রহিলে কে ঘরে, সুখ শান্তি অগণিত কে বর্ণিতে পারে। দৈব যোগে একদিন লক্ষ্মী পূজা হয়, বৃদ্ধা এক উপনীত হলো সে সময়। ঘট দেখি সবাকে সুধান প্রণমিয়া, কার পূজা করিতেছ কহ বিবরিয়া। কিবা ফল হয় ইথে বলহ বিস্তারি, তদুত্তরে কৃপা করে কহে অন্য নারী। লক্ষ্মী ব্রত নামে পূজা গুরুবারে হয়, অমঙ্গল নাশে মনস্কাম পূর্ণ হয়। বৃদ্ধা বলে স্বামী মোর অক্ষম অর্জনে, কভু ভিক্ষা করি খায় কভু অনশনে। যদি হয় স্বামী মোর উপার্জন ক্ষম, নিশ্চয় করিব পূজা এই বাঞ্ছাময়। মানুষ করিয়া বৃদ্ধা বাড়িতে আসিল, গুরুবারে সন্ধ্যাকালে লক্ষ্মী পূজা দিল। দেবীর দয়ায় তার দুঃখ হলো দূর, রোগ মুক্ত স্বামী তার ঐশ্বর্য প্রচুর। শুভক্ষণে জনমিল নন্দিনী নন্দন, সুখ শান্তি চারিদিকে কে করে গণন। জানা জানি পরস্পর হলো ক্রমান্বয়, মথুরা নগরে ব্রত প্রচারিত হয়। অবশেষে শুনো এক আশ্চর্য ঘটনা, ব্রতেরও মাহাত্ম্য যাতে হইল রটনা। কাঞ্চীপুর বাসী এক বণিক তনয়, দৈবাধীন মথুরাতে আগমন হয়। মথুরা নগরে এক দরিদ্র ভবনে, করিতেছে লক্ষ্মী পূজা মিলি নারীগণে। পূজা দেখি সাধু সুত বলে বামাগণে, সবে মিলি করি পূজা করো কায় মনে। এক বামা বলে এই লক্ষ্মী পূজা ফলে, ধন ধান্যে পরিপূর্ণ হয় অবহেলে। ইহা শুনি বণিক বলয়ে অহংকারে, অদৃষ্টের লিখা যাহা কে রোধিবে তারে। ধন জন সুখ শান্তি যাহা প্রয়োজন, সকলই আমার আছে নাহি অনটন। অদৃষ্টে না থাকিলে কি লক্ষ্মী দিবে ধন, হেন অসম্ভব কথা না শুনি কখন। অহংকার বাক্য দেবী সহিতে না পারে, অলক্ষিতে কৃপা দৃষ্টি লইলে কে হরে। ধনের গরবে সাধু লক্ষ্মী করে হেলা, সাজায়ে বাণিজ্য তরি শহরেতে গেলা। ডিঙ্গা সব জলমগ্ন হলো ঝঞ্ঝাবতে, কোন রূপে রক্ষা পেল কেবলই প্রাণেতে। জমি জমা ঘর বাড়ি যে কিছু আছিল, অল্পকালের মধ্যে সব মহাজনে নিল। ভাই ভাই ঠাই ঠাই হইল অচিরে,
ছুয়া ছিল সব লইল তস করে। অন্য কষ্ট মহামারী পশিলে পুরে, বাঁচিতে বাসনা নাই মোর শান্তি গেল দূরে। অবশেষে ঘুরি ফিরি নগরে নগরে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে উদরের তরে। হেন মতে সাধু সুত বিপদে পড়িয়া, দুঃখে কষ্টে কাটে কাল কাঁদিয়া কাঁদিয়া। করুণ বচনে কহে অদৃষ্টে ধিক্কারি, কোন পাপে এত কষ্ট বুঝিতে না পারি। হায় বিধি দয়ানিধি, একই বিধির বিধি, নিরবধি দুঃখে কাটি কাল। কোন জন্মে কোন পাপ কে দিল অখণ্ড সাপ, তাতে বুঝি বিষম জঞ্জাল। আর দুঃখ সতে নারী বিপদ হইল ভারী, পত্নী পুত্র কত কষ্ট পায়। কেঁদে আর কি বা ফল, পেনু কত প্রতিফল, ছাড় প্রাণ কেন নাহি যায়। জীবন ত্যাজিতে চায় সাধু করে হায় হায়, লক্ষ্মী কোপে শাস্তি কত পান। হইল দেবীর দয়া, দিতে কত পদ ছায়া, ভিক্ষা ছলে মথুরা পাঠান। তথা গিয়া দেখে সাধু মিলি নারী গণে, করিতেছে লক্ষ্মী পূজা হয়ে এক মনে। পূজা দেখি মনে ভাবি দেখিল চিন্তিয়া, বুঝিয়ে দুর্দশা ঘটে লক্ষ্মীরে নিন্দিয়া। ভক্তি ভরে জোর করে সাধুর নন্দন, করিছে লক্ষ্মী স্তুতি জুড়িয়া ক্রন্দন। ক্ষমাঙ্করি শুভঙ্করি ক্ষম অপরাধ, তোমার অবহেলে মাগো এত পরমাদ। শীঘ্র গতি রাখো মতি চরণ কমলে, অজ্ঞানেরে জ্ঞান দাও তুমি মা কমলে। চারুশীলা ক্ষমাশীলা শান্তি প্রদায়িনী, সারা ছাড়া পরাত পরা কৈবল্যদায়িনী। পরম প্রকৃতি মাগো পরম ঈশ্বরী, বিষ্ণু বক্ষ বিলাসিনী সর্বশুভঙ্করী। সৌভাগ্য সম্পদ রূপ যে কিছু উপমা, সর্বঘটে বিরাজিত তোমার মহিমা। বিষ্ণু জায়া রমা তুমি রাস অধীশ্বরী, তব অংশে বিরাজিতা যত গোপেশ্বরী। বৈকুণ্ঠে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সমুদ্র মধ্যে জলধি নন্দিনী। সর্বলক্ষ্মী রূপে তুমি স্বর্গেতে রাও, মর্তধামে লক্ষ্মী রূপে বিরাজিত হও। বোধমতা সতী তুমি সাবিত্রী রূপিণী, তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী। বৃন্দাবন মাঝে বট গোপের ঝিয়ারি, কৃষ্ণ প্রাণাধিকা তুমি কৃষ্ণ প্রাণেশ্বরী। ত্রেতা যুগে সীতা তুমি শ্রীরাধা দাপরে, অনন্ত তোমার লীলা কে বুঝিতে পারে। চম্পক কাননে তুমি বিরজা সুন্দরী, গোপকুল নিবেশিতা তুমি গোপশ্বরী। বিরাজ পদ্ম বনে নামে পদ্মাবতী, কুন্দদন্তী নামে কুন্দ বনে অবস্থিতি। মালতী রূপেতে রহ কুসুমের বনে, সুশীলা ধরহ নাম কামিনী কাননে। তুমি মা কদম্ব মালা কদম্বের বনে, অধিষ্ঠাত্রী রূপে তুমি আছো কাননে। রাজলক্ষ্মী নাম তব রাজার সংসারে, গৃহলক্ষ্মী রূপে বিরাজ ঘরে ঘরে। তোমার মহিমা মাগো নাছে তুলনা, ভিক্ষুক রাজন হয় লোভিয়া করুণা। ক্ষমা করো ক্ষমাশীলে নিজ কৃপা বলে, অধমতারিণী মাতো তুমি মা কমলে। সুখদা মুখদা রমা অন্নদা অভয়া, দারিদ্র নাশিনী মাতো দেহ পদ ছায়া। মানুষ করিনু মাগো চরণে তোমার, করিব তোমার পূজা প্রতি গুরুবার। ভকত বৎসলা দেবী ভকতের টানে, যত ছিল অমঙ্গল হরিলা তখনে। দেশে আসি সাধু সুত মিলি নারী গণে, গুরুবারে লক্ষ্মী পূজা করে কায় মনে। দয়াময়ী দয়া
অবসান ডিঙ্গা ভাসে জলে ধন রত্ন দাস দাসী হয় অবহেলে এক গুণে পঞ্চগুণ ক্রমশ ঘটিল ধন জনে লক্ষ্মীপতি অচিরে হইল দেখিয়া শুনিয়া সবে লক্ষ্মী ব্রত করে হেন মতে লক্ষ্মী ব্রত হলো ঘরে ঘরে লক্ষ্মীর পাঁচালী কথা বড়ই মধুর শ্রবণে কলুষ নাশে বিঘ্ন